মজার খাবার নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সবচাইতে মজার মজার খাবার আছে। আপনাদের কাছে মজা না, কিন্তু আমাদের কাছে মজার অনেক আকর্ষণীয় জিনিস আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো খাবারের সাথে কি কি পরিচয় করে দিবে আমার বড় আপু, পরিচয় করে দাও। আচ্ছা ঠিক আছে, তো আমি প্রথমেই শুরু করছি। সাদা ভাত দেখিয়ে দিই, সবার ঘরেই থাকে সাদা ভাত, আছে মিষ্টি কুমড়ার ফালি বা চাক ভাজা, আমরা যেটা চাক ভাজা বলি। এটা হচ্ছে আলুর ভর্তা, যেটা দেখলে সবাই খেতে চাই, সবাই আসবে। আলুর ভর্তা। আর এটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে একটা চাশনি বানানো হয়েছে, এটাকে আমরা চাশনি বলি, আপনারা পেঁয়াজ মরিচের ভর্তাও বলতে পারেন। আর এটা হচ্ছে রুই মাছ ভেজে, দেখতে পাচ্ছেন সুন্দর করে ভাজা হয়েছে, তারপর পেঁয়াজ দিয়ে শুধু বোনা করছে, আর কিচ্ছু দেয়নি, পেঁয়াজ। আর এটা হচ্ছে ঢেঁড়স, এটা ঢেঁড়সের সবজি তৈরি করা হচ্ছে নিরামিষ হিসেবে। আর এখানে আছে বড় বড় কিছু রুই মাছের মাথা। আমাদের আজকে এত খাবারে ভরে গেছে যে আমাদের খাইতে সমস্যা হচ্ছে, ছোট্ট টেবিলে জায়গা হইতেছে না। তো দেখাই দিলাম মাছের মাথা। আর এখানে আছে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ ভেজে রান্না করা হয়েছে, এটা বিশেষত আমার মায়ের জন্য রান্না করা হয়েছে। তো আমরা নিয়ে বসছি। আর বাকি আছে, ও বাকি রয়ে গেছে, এই যে একটা বাকি রয়ে গেছে, এটা হচ্ছে করল্লা এবং কাঁকরোলের মিশ্রণ করে এটা রুই মাছ দিয়ে ভেঙে একটা তরকারি করা হয়েছে। আমি আজকে একটু খাবো এখান থেকে, আমি খাবো করল্লা এবং কাঁকরোল মিশ্রণ করে রুই মাছ দিয়ে। তো খাবার শুরু করা যাক। খাবার শুরু করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমেই শাক ভাজা দিয়ে খাচ্ছি। এটা খুব মিষ্টি, আমি খুব পছন্দ করি। আমি একটু আলুর ভর্তা নিব, আমি নেব। লোক সামলাতে পারতেছি না, অনেকদিন পর খাইতেছি আলুর ভর্তা। চাটনি দেবো, না না, চাষটা আপাতত না। মানে খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। আলু ভর্তা, আরে চাটনি নিয়ে নিতেছি। আমাকে একটু দিয়ে দাও, একটু সেটা আস্তে আস্তে এক সাইড দাও। হ্যাঁ, আমি খাওয়া শুরু করতেছি, আমি আর থাকতে পারছি না। কাঁচা পেঁয়াজ খান না অনেকে, কিন্তু আমাদের কাছে খুব মজার, আমরা খাই। কাঁচা পেঁয়াজের ঘ্রাণ, মরিচটা খুব ঝাল, খুব ঝাল। অসাধারণ। পেঁয়াজ, তেল, সরিষার তেল, একদম সব কিছু বুঝতে পারতেছি যে ঠিকঠাক আছে, অনেক মজা হয়েছে। আমাদের চাটনি হবে না, আলু ভর্তা দিয়ে ভাত শেষ করবে। আপনারা কে খেয়ে আমি জানি না, আমি কিন্তু বিশ্বাস করেন শুধু এই একটা পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে আপনি সম্পূর্ণ ভাত খেতে পারবেন, যারা ভর্তা খান।
সবচেয়ে খেতে এটা বেশি পছন্দ করে। বেশিরভাগ মাথা আমার আব্বাই খায়। তো আজকে অনেকগুলো ছিল, আমরা নিয়ে বসছি। তার মাথা আমরা খাই, এর জন্য সে মাছের মাথা খায়। সবসময় এসে মাথা খেতে পছন্দ করে, কখনোই বারণ করে না। আজকে অনেকগুলো ছিল, আমরা এখান থেকে 3টা নিয়ে বসছি। আলহামদুলিল্লাহ আজকে খাবারটা অনেক খাবারটা মজা ছিল। তো ভিউয়ার্স, আমাদের খাওয়া শেষ। আমার বড় আপু বরাবরের মতোই একেবারে অর্ধেক রাখবেই প্লেটে, তো রেখে দিচ্ছে। এখন এটা পরে খাবে, আপনাদের সামনে খেতে পারতেছে না। আর যাই হোক, মাথাটা আবার কামড়ে খেতে হবে, বলেন এটা কিভাবে আমি ভাঙবো? যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। আর এত সব খাবার আমরা সব খেতে পারি না ভাই, যতটুকু প্রয়োজন ততটুকুই খেতেছি, পরে জানি আবার খাবো ক্যামেরার বাইরে। কিংবা আপনাদের দেখানোর জন্য শুধু একটা রকমের খাবার নিয়ে তো বসা যায় না, তো এই কারণে আমরা নিয়ে বসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করে জানি আপনারা সব সময় হাসি খুশিভাবে থাকতে পারেন সারাটা জীবন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। টাটা, টাটা, বাই। বাই।